গুড মর্নিং স্টুডেন্টস। আজ আমি তোমাদের ইংলিশ বইয়ের লেসন নাম্বার 5 লিটিল রেইন ড্রপস এটা তোমাদের পড়াবো। ঠিক আছে, এটা একটা কবিতা মানে পয়েম। ঠিক আছে, তো লিটিল রেইন ড্রপস মানে বৃষ্টির ফোঁটা। তো লিটিল মানে মানে অল্প বৃষ্টির ফোঁটা, এটা নিয়ে একটা কবিতা আছে। এখানে দেখো একটা পিকচার দেওয়া আছে, পিকচারের মধ্যে মেঘগুলা বৃষ্টির মধ্যে খেলছে। ঠিক আছে, তো চলো আমরা কবিতাটা পড়ি। লেটস রিসাইট দ্য রাইম। লিটিল রেইনড্রপস, ও হোয়ার ডু ইউ কাম ফ্রম, ইউ লিটিল ড্রপস অফ রেইন, পিটার পেটার ডাউন দ্য উইন্ডো পেন, they won't let me walk and they won't let me play and they won't let me go out of doors at all today. ঠিক আছে, এটা হলো একটা রাইমস পয়েম। কি মানে এটা রাইমসের মতো, ছোট ছড়ার মতো। ঠিক আছে, দেখো এটার ওয়ার্ড মিনিংগুলো আমি তোমাদের লিখে ফটো পাঠাবো, তোমরা দেখে নেবে। আমি তোমাদের মানেটা বাংলায় বুঝিয়ে দিই। ও হোয়ার ডু ইউ কাম ফ্রম, এই ছেলেটা বৃষ্টি, জানলা দিকে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখে দেখে বলছে হোয়ার ডু ইউ কাম ফ্রম, ইউ লিটিল ড্রপস অফ রেইন, মানে ছোট ছোট বৃষ্টির ফোঁটা তোমরা কোথা থেকে এসছো। পিটার পেটার ডাউন দ্য উইন্ডো পেইন, মানে টাপুর টুপুর আমরা বলি না, বৃষ্টি টাপুর টুপুর পড়ে, ওই মিনিংটাই পিটার পেটার বলছে। ডাউন দ্য উইন্ডো পেইন মানে উইন্ডোর সামনে দিকে কি করে মানে পড়ছে। দে ওন্ট লেট মি ওয়াক, মানে বৃষ্টি পড়লে আমরা বেরোতে পারি না, তার জন্য বৃষ্টিকে বলছে যে ওইটা আমাকে ঘর থেকে বেরোতে দেয় না, ওয়াক মানে হাঁটতে দেয় না। অ্যান্ড দে ওন্ট লেট মি প্লে, মানে আমাকে খেলতেও দেয় না। অ্যান্ড দে ওন্ট লেট মি গো আউট অফ দ্য ডোরস অ্যাট অল টুডে, মানে সারাদিন বৃষ্টি পড়ছে, আমি আমার দরজার বাইরেও যেতে পারি না। ঠিক আছে, এটা হলো 8 লাইনের এই রাইমসটা, তোমরা এটা মুখস্থ করবে। তারপরে আমি তোমাদের এই ওয়ার্ড মিনিংগুলো লিখে দেব। এইটার বেশি নেই কঠিন ওয়ার্ড মিনিং, তবু আমি লিখে দেব। আর অ্যাক্টিভিটিসগুলো আমি তোমরা আমাকে করে পাঠাবে। এটা হলো রাইমিং ওয়ার্ড, যেমন নো সো, এখান থেকে দেখবে কোন ওয়ার্ডটা এটার সঙ্গে রাইম হচ্ছে, এরকম করে তোমরা রাইমিং ওয়ার্ডগুলো আমাকে লিখে ফটো পাঠাবে। ঠিক আছে, আজকে এতটুকু থাকুক।